নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি করব, কর ভাঙা মালপোয়া। এবার কর ভাঙা মালপোয়ায় কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি। চলো, 200 ময়দা আছে, এবারে 200 চিনি, 2টা মেরি বিস্কুট, এই যে কর ভাঙা একটা, পরিমাণ মতন লবণ, এই যে পরিমাণ মতন বাদাম, পরিমাণ মতন গরম মশলা, এই যে কিচমিচি অল্প, আর সাদা তেল 200, পরিমাণ মতো জল। এবারে এতে কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি। চলো দেখো, এই যে মেরি বিস্কুট 2টো দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতন লবণ, আর যে 200 চিনির মধ্যে আমি 100 চিনি দিয়ে দিচ্ছি, আর এই যে কিচমিচি, আর এই যে অল্প বাদাম দিয়ে দিচ্ছি। এবার দেখিয়ে দিই পরেরটা। দেখো, কর ভাঙা যে মালপোয়াটা হবে, কি সুন্দর কর ভাঙাটাকে আমি কেটেছি। দেখো ডিজাইন করে কর ভাঙাটাকে খুব সুন্দর ডিজাইন করে কেটেছি। কর ভাঙাটা, হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন করে কেটেছি কর ভাঙাটাকে। আর অল্প যে গরম মশলা বড়িয়েছিলাম, অল্প গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। আর এতে আমি দেখো, দেখো কর ভাঙা যে মালপোয়াটা হবে, আমি কিন্তু একটা নিয়েছি, এক পিস মানে যে অল্প রেখে দিয়েছি, আর অল্প মালপোয়া দিয়েছি। এটা আমি চিনি রসে দেবো। আর এই যে দেখো, এর সাথে কিন্তু সব রকম দেওয়া হয়ে গেছে। দেখো, এবারে কিন্তু আমি কর ভাঙাটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতন আমি জলটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, জলটা দিয়ে আমি মাখিয়ে দিচ্ছি, পরে দেখিয়ে দিচ্ছি। দেখো, পরিমাণ মতন আমি জল দিয়ে খুব সুন্দর ময়দাটাকে মাখিয়ে দিচ্ছি এই কর ভাঙার মালপোয়া। এবারে আমি কিন্তু পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই হলুদটা দেওয়ার পরে আমি একটু মাখিয়ে দিয়ে 5 মিনিট রেখে দেবো। দেখো, আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, আর ওভেন কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে হালকা গরম হচ্ছে, আর এটা কিন্তু 5 মিনিট হয়ে গেছে। দেখো, খুব সুন্দর গরম হয়ে গেছে। আমি যে 200 সাদা তেল বলেছিলাম, এবং তেলটা দিয়ে দিচ্ছি। দেখো, হ্যাঁ, 200 তেল দিয়ে দিচ্ছি কিন্তু। হ্যাঁ, এইবারে দেখো, আমি যে হলুদ দেওয়ার পরে যে আমি 5 মিনিট মাখিয়ে রেখে দিচ্ছি, কী সুন্দর হয়েছে। দেখো কালারটা, কিন্তু বেশি হলুদ দিবে না, পরিমাণ মতন একটু হলুদ দিবে। আর পরিমাণ মতন হলুদ দিবে, কিন্তু এতে খুব সুন্দর লাগবে। কালারটা বেশ হালকা হালকা হলুদ হবে। আর কালারটা দেখো কী সুন্দর হয়েছে। আর কর ভাঙা মালপোয়া কিন্তু খেতে খুব সুন্দর লাগবে গরম গরম। বাড়িতে করবে, আমার বাড়িতে তো আগে কতবার হয়েছে, আমি এইখানে আজকে করছি, রেসিপি ছাড়বো বলে। খুব সুন্দর খেতে লাগছে। আর মেরি বিস্কুট কিন্তু 2টো দিবে কর ভাঙা মালপোয়া, আর গরম মশলা দিবে, পরিমাণ মতন চিনি দিবে, লবণ দিবে। খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। সরিষার তেলে থেকে সাদা তেলে ভাজলে খুব সুন্দর লাগবে। দেখো, তেলটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে। আর যে কর ভাঙার যে মালপোয়াটা হবে, আমি কিন্তু 5 মিনিট তো বলে দিচ্ছি। এবার 4টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কর ভাঙাটা একটু টক টক আছে, আর ঝালটা দিলে বেশ টক টক ঝাল ঝাল খেতে খুব সুন্দর লাগবে। এবার আমি মাখিয়ে নিচ্ছি। এবার দেখো, আমি মালপোয়া অল্প অল্প করছি। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। হালকা আঁচে ভাজবে কর ভাঙার মালপোয়া, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে গরম গরম। দেখো, আর কর ভাঙাটা কিন্তু টকটক আছে, একটু কাঁচা লঙ্কা 4টে দিয়ে দেবে, খুব সুন্দর লাগবে। দেখো, আমি হালকা আঁচে ভাজিয়ে দিই। এবার কিন্তু আমি উল্টে দিচ্ছি। খুব সুন্দর কম সময়ের মধ্যে কী সুন্দর হয়ে যাচ্ছে দেখো। আর লঞ্চ পিকে কড়াই ভাজবে, তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, যারা আমাদের কম লোক বলে আমি কিন্তু 5 মিনিট, যারা বেশি বেশি ময়দা করবে তাদের কিন্তু 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। কিন্তু 1 ঘন্টা মাখিয়ে করে ভিজিয়ে রেখে দেবে, খুব সুন্দর লাগবে। এর সাথে সুজি দিয়ে দিবে যাদের বেশি লোক।
দেখো হালকা আঁচে কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, আমার কিন্তু হালকা হালকা লাল হয়ে গেছে। আমি কিন্তু এবারে আমি তুলে নেবো। খুব সুন্দর হয়ে গেছে দেখো। দেখো আমি কিন্তু তুলে নিচ্ছি, কালারটা দেখো কত সুন্দর হয়েছে। কম সময়ে কম হলুদ দিলে পরিমাণ মতন, কালারটা খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু আবার কিন্তু দিয়ে দিয়েছি। এবার হালকা আঁচে ভাজবে, খুব সুন্দর লাগবে। হ্যাঁ এবার কিন্তু আমার কিন্তু ফুলবে না বেশি, কিন্তু আমি সুজি দিলে কিন্তু ওটা 1 ঘন্টা মাখিয়ে রাখতে হবে। আমি সুজি দেবো না। করভাঙার মালপোয়া কিন্তু এইটা খুব সুন্দর লাগবে খেতে। আর লঙ্কাটা কিন্তু অবশ্যই দিবে, কিন্তু কাঁচা লঙ্কা ঝাল ঝাল টক টক লাগবে, খুব সুন্দর। কালারটা দেখো কত সুন্দর। দেখো খুব সুন্দর ভাজা হচ্ছে। গ্যাসটাকে কিন্তু হালকা আঁচে ভাজবে, খুব সুন্দর কালারটা চলে আসবে। কেন আমি তো পরিমাণ মতন অল্প হলুদ দিয়েছি, হালকা কালার আসার তরে কিন্তু গ্যাসটা কিন্তু হালকা আঁচে ভাজবে। আর কী সুন্দর কালারটা হয়েছে দেখো, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। কিন্তু গরম গরম চায়ের সাথে খাবে, খুব সুন্দর লাগবে। সকালে সন্ধেবেলা খুব সুন্দর লাগবে। সকালে তো ব্রেকফাস্টে খুব সুন্দর লাগবে গরম গরম দিলে। হ্যাঁ আমার কিন্তু হয়ে গেছে, আমি তুলে দেবো। দেখো কালারটা খুব সুন্দর হয়েছে। আর কিন্তু সুজি দিলে ফুলতে, একটা সুজি দেওয়া যাবে না। যাদের বেশি লোক ঠিক আছে, যাদের কম লোকের পক্ষে। দেখো খুব সুন্দর হচ্ছে কিন্তু। যত ফাটিয়ে রাখবে, যত বেশিক্ষণ রাখবে তত খুব সুন্দর হবে। আমার তো 5 মিনিটে যা রেখেছিলাম খুব সুন্দর হয়েছে। তাহলে বেশি সময় রাখলে, 1/2 ঘন্টা রাখলে, 1 ঘন্টা রাখলে আরও তো খুব সুন্দর হবে। আমি কিন্তু সেলফিটা ছাড়ার তরে আমি কিন্তু 5 মিনিটে রেখেছি। আর বাকিগুলো আমি পরে করব, কেন খুব সুন্দর লাগবে। যত ফাটিয়ে রাখবে তত সুন্দর। দেখো আমার কালারটা দেখো কী সুন্দর হয়েছে। আমি উল্টে দিচ্ছি, হালকা হালকা আঁচে ভেজে নিচ্ছি। পরেরটাই আমি দেখিয়ে দিচ্ছি চিনির রসটা যে। এবার দেখো কড়াটা কিন্তু সুন্দর করে আমি পুছিয়ে ধুয়ে এবার গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার চিনির রসটা করবো, কী কী দিচ্ছি দেখিয়ে দিচ্ছি চলো। দেখো করভাঙা যে মালপোয়াটা তো হয়ে গেছে, তার যে আমি জলটা ফোটাচ্ছি। এবার জলটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে। আমি যে অল্প গরম মশলা দিয়ে দিচ্ছি, অল্প গরম মশলা। আর এই যে করভাঙাগুলো সুন্দর করে আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি, কি সুন্দর করে ডিজাইন করেছি দেখো। এবারে করভাঙাগুলো আমি দিয়ে দিচ্ছি। এইবারে পরিমাণ মতন একটু আমি লবণ দিয়ে দিচ্ছি। হ্যাঁ পরিমাণ মতো লবণ দিচ্ছি। এইবারে আমি 100 চিনি দিয়ে দিচ্ছি। দেখো এই করভাঙাটা কিন্তু হালকা হলুদ কালার, কিন্তু আমাকে কিন্তু কালারটা আসার তরে আমাকে একটু একটু অল্প একটু হলুদ দিয়ে দিতে হবে। দেখো এবার কালারটা হয়েছে কত সুন্দর। দেখো এটা কিন্তু 1/2 ঘন্টা ফুটবে এই জলটা। করভাঙা মালপোয়াটা কিন্তু খুব সুন্দর। করভাঙাটা কী সুন্দর ফুটে, দেখো কালারটা দেখো। হ্যাঁ হালকা হালকা কালার হয়েছে। এইবারে আমি যে এই মালপোয়াগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু 1 মিনিট ফুটাবো। কেউ কিন্তু রসে খেতে পারে, কেউ কিন্তু ভাজা খেতে পারে, খুব সুন্দর লাগবে। আর কিন্তু আমি কিন্তু চিনি রসে করে দিচ্ছি, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে যারা মিষ্টি খায়। আমার কিন্তু মালপোয়া কিন্তু 1 মিনিটে হয়ে গেল। এবার আমি পরেরটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে করভাঙা মালপোয়াটা করেছি, খুব সুন্দর করভাঙাগুলো করে ডিজাইন করে কেটেছি। একটা রসে খাবে, খুব সুন্দর লাগবে গরম গরম। আর এখানে কমপ্লিট হয়েছে। ভালো যদি লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে। সবাই ভালো থাকো।